নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। এই আমড়াগুলো দেখে তোমরা নিশ্চয়ই চিনতে পারছো, এগুলো আমি আগের দিন তোমাদের দেখিয়েছিলাম। আমড়া পোস্ত করব বলে নিয়েছিলাম, কিন্তু আমড়া পোস্ত যে আমি করতে পারিনি এগুলো দিয়ে, সেটা তোমাদের আগেই জানিয়ে দিয়েছিলাম। তো এগুলো দিয়ে আমি কি বানাই সেটা তোমরা দেখতে থাকো, দেখো তোমাদের কেমন লাগে। চলো। তো দেখো বন্ধুরা, আমি আমড়াগুলোকে ঠিক এইভাবেই দুয়াতখানা করে খোলা সমেত কেটে নিয়েছি, দেখতে পেয়েছো? এবার তোমরা দেখবে এটা দিয়ে আমি ঠিক কি বানাই, তোমরা দেখতে থাকো। বেশ চটপটাই কিছু বানাবো, ঠিক আছে? চলো। এই আমড়াটা বানানোর জন্য আমি এখানে একটা ভাজা মশলা করে নেব। এই ভাজা মশলার জন্য কি কি লাগছে দেখো। এই ভাজা মশলার জন্য লাগছে 1 চামচ মৌরি, 1 চামচ ধনে, 1 চামচ জিরে, 1/2 চামচ মেথি, 1/2 চামচ জোয়ান, আর একটা লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কা। এটাকে আমি কেটে কুচি করে নিয়েছি যাতে ভাজতে সুবিধা হয়। এগুলো সবগুলো আমি শুকনো খোলায় ভেজে নেব। জোয়ানটা আর মেথিটা একটু কম দিয়েছি, কারণ মেথি বেশি দিলে তেতো হয়ে যাবে আর জোয়ানটা বেশি দিলে ঝাল হয়ে যাবে, ওই জন্য ওইগুলো আমি 1/2 চামচ করে নিয়েছি। দেখো এবার আমি এগুলোকে কেমন করে ভেজে নেব। আমি এখানে কড়াই গরম করতে দিয়েছি, এরপরে এই কড়াইয়ের মধ্যে আমি গোটা মশলাগুলো দিয়ে দেবো। এটা কমিয়ে রেখে গোটা মশলাগুলোকে একটু ভেজে নিতে হবে। বেশি ভেজার দরকার নেই, কিছুটা ভাজতে দেখবে সুন্দর স্মেল আসছে, তখন নামিয়ে নিলেই হবে। আমার ভাজা মশলাটা একদম রেডি হয়ে গেছে। এরপর এটা আমি নামিয়ে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে নেব। ভাজা মশলাটাকে জারের মধ্যে ঢেলে নিয়েছি, এরপর আমি এগুলোকে গুঁড়ো করে নেব। দেখো বন্ধুরা, আমার ভাজা মশলা গুঁড়ো করা একদম রেডি। আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, এরপর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে ঠিক এতটাই সর্ষের তেল লাগবে। এরপর আমি দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে হিং, অর্ধেক শুকনো লঙ্কা গোটা সমেত দিলাম, কারণ এই গোটা সমেত লঙ্কা দিলে ফ্লেভারটা ভালো আসে। 1 চামচ মৌরি দিলাম, 1 চামচ মেথি দিলাম, 1 চামচ কালো জিরে দিলাম, আর দিলাম 1/2 চামচ জোয়ান। এই মশলাগুলোকে আমি এবার একটু তেলে ভেজে নেব। এগুলো আমি ফোড়নে দিলাম। এবার এর মধ্যে আমি আমড়াগুলো দিয়ে দিচ্ছি। আমড়াগুলো দেওয়ার পর আমি আমড়াগুলো একটু ভেজে নেব। এরপর আমি দিয়ে দেবো 1 চামচ নুন, 1 চামচ হলুদ। এরপর আমি ভালো করে নাড়িয়ে নাড়িয়ে আমড়াগুলোকে ভেজে নেব। দেখবে কত সুন্দর একটা কালার এসছে। নুন আর হলুদ দিয়ে আমড়াগুলোকে ভাজলে একটা সুন্দর কালার আসে। দেখো বন্ধুরা, আমার আমড়াগুলো এখানে ভাজা প্রায় হয়ে গেছে। এর মধ্যে আমি এখানে কি অ্যাড করি সেটাই তোমরা দেখো। আমি এই গুড়টাই এবার এখানে দিয়ে দেব। দেখো আমি এখানে গুড়টা দিয়ে দিয়েছি। আমি এখানে 250 গ্রাম আমড়া নিয়েছিলাম, তার মধ্যে আমি 200 গ্রাম গুড় দিয়েছি। পরে দেখে নিতে হবে এটা মিষ্টিটা ঠিকঠাক আছে কিনা, যদি না থাকে তাহলে পুরো 250 গ্রাম গুড়টাই দিয়ে দিতে হবে। এটা একটু অন্যভাবে বানাচ্ছি। দেখো কি সুন্দর আমড়াগুলোতে সিদ্ধ হচ্ছে। তোমরা তো জানোই যে আমি আমার রান্নার সঙ্গে একটা গান করি,
তো আমড়াগুলো ততক্ষণ গুড়ের মধ্যে সিদ্ধ হোক, আমি ততক্ষণ পরে গানটা করে ফেলি। না বলে এসেছি তা বলে ভেবো না, না বলে বিদায় নেব, চলে যাই যদি যেন হই নদী সাগরে হারিয়ে যাব। না বলে এসেছি তা বলে ভেবো না, না বলে বিদায় নেব, চলে যাই যদি যেন হই নদী সাগরে হারিয়ে যাব। অন্ধ আবেগে বলতে চেয়েছি, হয়নি যে কথা বলা, কৃষ্ণ চূড়াতে পথ ঠেকেছিল, হয়নি সে পথে চলা। অন্ধ আবেগে বলতে চেয়েছি, হয়নি যে কথা বলা, কৃষ্ণ চূড়াতে পথ ঠেকেছিল, হয়নি সে পথে চলা। এই নির্জনে নয়নে নয়নে প্রেমের কবিতা ভাবো, চলে যাই যদি যেন হই নদী সাগরে হারিয়ে যাব। না বলে এসেছি তা বলে ভেবো না, না বলে বিদায় নেব, চলে যাই যদি যেন হই নদী সাগরে হারিয়ে যাব। তোমাকে দেখার লুকানো আশায় অঙ্গে গোধূলি ভরা, শুধু বারে বারে ফিরে ফিরে যাওয়ার হৃদয় নৃত্য করা। তোমাকে দেখার লুকানো আশায় অঙ্গে গোধূলি ভরা, শুধু বারে বারে ফিরে ফিরে যাওয়ার হৃদয় নৃত্য করা। লজ্জা ঝরানো গন্ধ ছড়িয়ে জাগতে পারিনি কুড়ি, লক্ষ্য মরণে মরতে চেয়েছি, সয়নি সে লুকোচুরি। লজ্জা জড়ানো গন্ধ ছড়িয়ে জাগতে পারিনি কুড়ি, লক্ষ্য মরণে মরতে চেয়েছি, সয়নি সে লুকোচুরি। আজ এক্ষণে বুঝিনি গোপনে নিজেকে আবার পাবো, চলে যাই যদি যেন হই নদী সাগরে হারিয়ে যাব। না বলে এসেছি তা বলে ভেবো না, না বলে বিদায় নেব, চলে যাই যদি যেন হই নদী সাগরে হারিয়ে যাব। তো দেখো আমার গুড় আমরা প্রায় রেডি, কত সুন্দর দেখতে হয়েছে না। এরপর আমি এটাকে নামিয়ে দেব, তারপর আমি ভাজা মশলাটা দিয়ে দেবো, তারপর সার্ভ করার পর তোমাদের কাছে ফিরে আসছি। তো দেখো আমি আমড়াটাকে নামিয়ে নিয়েছি, এরপর আমি এখানে ভাজা মশলাটা দেব। দেখো এখানে আমি অনেকটাই ভাজা মশলা করেছি তখন, কিন্তু এতটা ভাজা মশলা এত লাগবে না, এটা আমি রেখে দেবো, পরে অন্য কিছুতে দেবো। তো এখন আমি এর মধ্যে দেখো কতটা দিচ্ছি, বড় চামচের 1 চামচ দিলাম। এরপর আমি একবার এটাকে নাড়িয়ে নেব। আমি এখানে এরপর আর 1 চামচ মশলা দিয়ে দেবো। এবার এটাকে আবার একবার নাড়িয়ে নেব। দেখো এটাকে দেখতে একটু মশলাদার গুড় আমরা লাগছে, কিন্তু এটা খেতে খুব সুন্দর হবে, দেখেই বোঝা যাচ্ছে। তোমরা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছো যে এটা কতটা টেস্টি হবে। এটাকে নিয়ে আমি ফিরে আসছি, এটাকে পুরোপুরি আমি ঠান্ডা করতে দেবো এখন। তো এটাকে ঠান্ডা হওয়ার পরে আমি জারে ভরে নেব, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমার গুড় আমরা একদম ঠান্ডা হয়ে গেছে, এবার এটাকে আমি জারের মধ্যে ভরে নেব। তো বন্ধুরা আমার গুড় আমরা বানানো একদম কমপ্লিট, আমি জারে ভরে রেখে দিয়েছি। দেখো কতটা সুন্দর দেখতে লাগছে, এটা খেতেও খুব টেস্টি হবে, তোমরা বানিয়ে খেতে পারো। অবশ্যই বিট নুন ছড়িয়ে খেও, তাহলে বেশি চটপটা লাগবে তোমাদের এটা খেতে। তো বন্ধুরা আজকের মতো আমার রেসিপি গুড় আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।